হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তো বন্ধুরা, আজকে কথা বলবো বিগ ব্যাশ লিগ 2022-এর 30তম ম্যাচ অ্যাডিলেড স্ট্রাইকার ভার্সেস হবার্ট হ্যারিকেনের প্লেইং 11 ম্যাচ ভ্যারিয়েশন প্রিভিউ অ্যানালাইসিস নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাছাড়া আজকের এই ভিডিওতে আমি ফ্রিতে বলে দেবো প্রথম ওভারে কত রান হতে পারে, পাওয়ার প্লেতে কত রান হতে পারে, ফার্স্ট ইনিংসে কত রান হতে পারে এবং কে টস উইন হতে পারে। তো এই সকল কিছু যদি ফ্রিতে জানতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ না করে। তো বন্ধুরা চলুন শুরু করি। শুরু করার আগে বলি, বিগ ব্যাশ লিগের এই 30তম ম্যাচ অ্যাডিলেড স্ট্রাইকার ভার্সেস হবার্ট হ্যারিকেনের এই ম্যাচটি কে জিততে পারে সেটি ম্যাচ শুরু হওয়ার 3 থেকে 4 ঘন্টা আগে জানতে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনি কিন্তু কারো মুখের কথা নয়, নিজের চোখে কাজের প্রমাণ দেখে যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনি আপনার সিদ্ধান্তটা নেবেন। তো অবশ্যই আপনি কাজের প্রমাণ দেখার জন্য আপনার আমাদের ফেসবুক পেজ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এর আগে আমি যতগুলো কাজ করছি প্রত্যেকটা কাজেরই কিন্তু প্রমাণ অ্যাড করা আছে আমার ফেসবুক পেজ এবং টেলিগ্রাম চ্যানেলে। তো প্রমাণগুলো নিজের চোখে দেখে যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আর হ্যাঁ, অবশ্যই যারা কাজ করতে পারবেন, যারা নিতে পারবেন, শুধু তারাই কিন্তু এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। তো বন্ধুরা চলুন, এখানে অবশ্যই কিন্তু ইন্ডিয়া শ্রীলঙ্কার যে সেকেন্ড টি20 ম্যাচটা, এই ম্যাচটা কিন্তু আমরা কাজ করবো। তাছাড়া বিপিএল, পিএসএল, বিগ ব্যাশ, আইপিএল, ঠিক আছে, এই সকল লিগগুলোতে যারা আমাদের সাথে কাজ করতে চান, আমাদের সাথে যারা থাকতে চান, তারা কিন্তু অবশ্যই প্রত্যেকটা ম্যাচে যারা বেশি ফিটনেস পেতে চান তারা কিন্তু অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন শুরু করি। এটা হলো অ্যাডিলেড স্ট্রাইকারের স্কোয়াড, ঠিক আছে। তো ম্যাথের শর্ট, ক্রিস লিন রয়েছে, এখানে অ্যাডাম হোস্ট রয়েছে, রশিদ খান রয়েছে, ওয়েস আগা রয়েছে, হ্যারি কর্ন রয়েছে, ঠিক আছে। এগুলো মোটামুটি এটা অ্যাডিলেড স্ট্রাইকারের স্কোয়াড। তো এটা হলো হবার্ট হ্যারিকেনের স্কোয়াড। তো এখানে সাদাফ খান রয়েছে, আসিফ আলী রয়েছে, টিম ডেভিড রয়েছে, ম্যাথওয়েড রয়েছে, জামিনিসন রয়েছে, লাথান ইলিস রয়েছে। তো এগুলো মোটামুটি হবার্ট হ্যারিকেনের স্কোয়াড। তো ম্যাচটা হবে এডিলেড ওভালে। তো এখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে 49%। তো এই ম্যাচটাতে এই উইকেট স্টেডিয়ামটাতে তো উইনিং ব্যাট ফার্স্ট প্রথমে ব্যাট করে জিতেছে 66% ম্যাচ এবং প্রথমে বল করে জিতেছে 41% ম্যাচ। তো এখানে প্রথম গড় ইনিংস 162 রান এবং দ্বিতীয় ইনিংসের গড় 142। তো সর্বমোট রান হয়েছে 232 সর্বোচ্চ রান এবং সর্বনিম্ন রান হয়েছিল 87। তো যে উইকেটটাতে খেলা হবে লাস্ট 10 ম্যাচে এখানে 71% উইকেট পেয়েছে পেস বোলার এবং 29% উইকেট পেয়েছে স্পিন বোলার। তো টিম কম্পোজিশন যদি আমরা লাস্ট 10 ম্যাচ দুই দলে দেখি, এখানে লাস্ট 10 ম্যাচে কিন্তু এবার অ্যাডিলেড 50% ম্যাচ উইন করছে এবং হবার্টও কিন্তু 50% ম্যাচ উইন করছে। তো এভারেজ স্কোর 166 অ্যাডিলেড, 160 হবার্ট। হাইস্ট স্কোর 188 অ্যাডিলেড, 182 হবার্ট। লোয়েস্ট স্কোর 133 অ্যাডিলেড, 122 হবার্ট। তো হেড টু হেড টিম ফর্ম যদি আমরা দেখি লাস্ট 5 ম্যাচে অ্যাডিলেড কিন্তু 4টাতেই লস করেছে আর হবার্ট কিন্তু 3টাতে উইন করেছে, 2টাতে লস করেছে। তো হেড টু হেড যদি এখানে দেখেন আপনি, তো লাস্ট 5 ম্যাচে কিন্তু লাস্ট 10 ম্যাচে হেড টু হেডে এখানে 5টাতে অ্যাডিলেড উইন করেছে, 5টাতে হবার্ট করেছে। তো টিম আমরা যদি কালে এখানে পয়েন্ট টেবিলটাও খেয়াল করি, তো এখানে দুই দলের কিন্তু পয়েন্ট সমান, ঠিক আছে, দুই দলের পয়েন্ট 6 করে। তো আসলে বলতে গেলে ম্যাচটা 50-50 হতে যাচ্ছে। তো খুব একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, কেউ কাউকে আসলে চা দিয়ে কথা বলবে না এই ম্যাচটাতে। তো অবশ্যই এই 30তম ম্যাচে বিগ ব্যাশ লিগের এই ম্যাচটি কে জিততে পারে সেটি আপনারা ম্যাচ শুরু হওয়ার 3 থেকে 4 ঘন্টা আগে যারা জানতে চান তারা কিন্তু অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আর অবশ্যই আপনি কিন্তু কাজের প্রমাণ দেখবেন, কাজের প্রমাণ দেখে শুনে তারপরে কিন্তু আপনি কাজ করবেন। তো অবশ্যই কাজের প্রমাণ দেখার জন্য আপনারা আমাদের ফেসবুক পেজ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এর আগে আমি যতগুলো কাজ করছি প্রত্যেকটা কাজেরই প্রমাণ ওই জায়গায় অ্যাড করা আছে। তো প্রমাণগুলো দেখে যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। তো বন্ধুরা অবশ্যই যারা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর অবশ্যই প্রত্যেক ম্যাচে বেশি ফ্রি টিপস পেতে অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওতে ফ্রি টিপস হলো প্রথম ওভারে 6 রান হবে, এটা আপনারা নিয়ে নেবেন। পাওয়ার প্লেতে 23+ রান হবে, এটা আপনারা নিয়ে নেবেন। 20 ওভারে 150+ রান হবে, এটা আপনারা নিয়ে নেবেন। তো বন্ধুরা এই ছিল ফ্রি টিপস। আরও বেশি ফ্রি টিপস পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বিগ ব্যাশ লিগের 30তম ম্যাচ অ্যাডিলেড স্ট্রাইকার ভার্সেস হবার্ট হ্যারিকেনের এই ম্যাচটি কে জিততে পারে সেটি ম্যাচ শুরু হওয়ার 3 থেকে 4 ঘন্টা আগে জানতে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে থ্যাংক ইউ সো মাচ।